हाई फ्रेंड्स वेलकम टू माई यूट्यूब चैनल AFJA स्टडी জিরো লেভেল থেকে ইংরেজি উচ্চারণে আজকের এই ক্লাসে আমরা জানবো আই ভাওয়েলের লং সাউন্ড অর্থাৎ আই ভাওয়েলের উচ্চারণ কখন আই হয় সেই নিয়মটি। আমরা জানি আই ভাওয়েলের তিন ধরনের সাউন্ড হয়, শর্ট সাউন্ড, লং সাউন্ড এবং ব্রড সাউন্ড। তো গত ক্লাসে আমরা আই ভাওয়েলের শর্ট সাউন্ড নিয়ে আলোচনা করেছিলাম। ভিডিওটি না দেখে থাকলে তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও। তো আজকে আমরা জানবো আই ভাওয়েলের লং সাউন্ড কখন হয় সেই নিয়মটি। তো চলো কথা না বাড়িয়ে সেই নিয়মটি আমরা দেখে নিই। জিরো থেকে ইংরেজি উচ্চারণ আই লং সাউন্ড। তো প্রথমে আমরা একটি করে লেটারের সাথে আই ভাওয়েলটি বসিয়ে দেখব এদের সাউন্ড। একটা ক্লাসে আমি আলোচনা করেছিলাম লং সাউন্ড অফ ভাওয়েল উইথ ওয়ান কনসোনেন্ট। একটা কনসোনেন্টের সাথে ভাওয়েলগুলি যোগ হলে তার উচ্চারণ কেমন হয় এটার ভিডিও আমি আলাদা দিয়েছিলাম, তবুও আমি এখানে কিছুটা উল্লেখ করলাম। বিআই হয়ে যাবে বাই, সিআই হয়ে যাবে সাই, ডিআই হয়ে যাবে ডাই, এফআই হয়ে যাবে ফাই, জিআই উচ্চারণ হবে যাই, এইচআই উচ্চারণ হবে হাই। তো এই পার্টটা আমি অলরেডি একটা ভিডিওতে দিয়েছিলাম, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। ইংরেজি উচ্চারণের ভিসিবি রুলস ওই ভিডিওতে সম্ভবত এটা আমি আলোচনা করেছিলাম একটু, যাই একটু আমি এখানে তুলে ধরলাম। আর এখানে তোমরা একটা জিনিস মনে রাখবে, আই ভাওয়েলের উচ্চারণ যখন আই এর মতো হবে তখনই সেটা হলো লং সাউন্ড। অর্থাৎ কোনো ওয়ার্ডে যখন আই ভাওয়েলের উচ্চারণ আই এর মতো হবে তখন আইটা একটু দীর্ঘ উচ্চারণ হবে, ঠিক আছে। আজকের ক্লাসের মূল বিষয়বস্তু এটাই যে আই ভাওয়েলের উচ্চারণ কখন আই হবে, কেননা আই ভাওয়েলের উচ্চারণ তো ই হয়, আবার আ হয়, অর্থাৎ শর্ট সাউন্ড হয়, ব্রড সাউন্ড হয় এবং লং সাউন্ড হয়। তো এক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে ইংরেজিতে কোনো ওয়ার্ড যখন ভিসিভি, তো ভিসিবির ফর্ম তোমরা জানোই, গত কয়েকটি ক্লাসে আমি বলেছিলাম ভি মানে ভাওয়েল, সি মানে কনসোনেন্ট, ভি মানে ভাওয়েল। অর্থাৎ ইংরেজিতে কোনো ওয়ার্ড যখন ভিসিভি এই ফরম্যাটে থাকবে সেক্ষেত্রে আই ভাওয়েলের উচ্চারণ হবে লং সাউন্ড, অর্থাৎ আই ভাওয়েলের উচ্চারণ আই হবে। তো আমরা কয়েকটি এক্সাম্পলে এই আই ভাওয়েলের আই উচ্চারণটা দেখে নেব। তোমরা মন দিয়ে দেখো, তাহলেই আই ভাওয়েলের উচ্চারণ কখন আই হয় সেটা নিয়ে কোনো সন্দেহ থাকবে না। তো আমি বোর্ডে কয়েকটা ওয়ার্ড নিয়েছি, প্রত্যেকটাতে আই বসাই দিব, তারপরে এগুলোর উচ্চারণ দেখব। এখানে দেখো বিআইটিই, এখানে লক্ষ্য করো প্রথমে আই রয়েছে, তারপর টি, তারপর ই, অর্থাৎ ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল এই ফরম্যাটে। তো এখানে আই এর উচ্চারণ হবে আই এর মতো, বিআইটিই, এটার উচ্চারণ হবে বাইট। বির জন্য ব আর আই এর জন্য আই, তো ব আর আই মিলে হয়ে গেল বাই, তার সাথে টি, টি মানে হলো ট, আর ইটার এখানে উচ্চারণ নাই, এখানে সাইলেন্ট। আর সাইলেন্ট লেটারের ভিডিও যখন দেব তখন তোমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। তো কি হলো বিআইটিই বাইট মানে কামড়ানো। তারপরে একই রকম করে দেখো আই ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, প্রত্যেকটা ওয়ার্ডে দেখো আই ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, প্রত্যেকটা ওয়ার্ডে এই ফরম্যাটে রয়েছে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো পরের ওয়ার্ডটি দেখো FINE ফাইন, ফাইন মানে চমৎকার। তারপরে ওয়ার্ডটি দেখো KITE কাইট ঘড়ি, LIKE লাইক। ভাঙলে কি হয়, এল এর জন্য ল হয়, আই এর জন্য আই হয়ে গেল লাই, তার সাথে কে মানে হলো ক হয়ে গেল লাইক, ই হলো এখানে সাইলেন্ট, এখানেও ই সাইলেন্ট, প্রত্যেকটি ওয়ার্ডে এখানে সাইলেন্ট লেটার ই, ঠিক আছে। তারপরে ওয়ার্ডটি দেখো MINE মাইন মানে হলো আমার, ঠিক আছে। তারপরে দেখো NICE নাইস মানে সুন্দর, SIDE সাইড মানে হলো পাশ, NINE নাইন মানে নয়। তারপর IDOLIRON এই ওয়ার্ড দুটি দেখো প্রথমেই আই রয়েছে, অর্থাৎ আই ভাওয়েল, তারপর ডি কনসোনেন্ট, ওটা হলো ভাওয়েল। এক্ষেত্রেও দেখো আই ভাওয়েল, তারপর আর কনসোনেন্ট, ও হলো ভাওয়েল, অর্থাৎ ভিসিবি ফর্ম। এই জন্য আই ডল
আই ডল উচ্চারণ হবে। তারপরে দেখো IRON, আয়রন। ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেল। অর্থাৎ কোনো ওয়ার্ডে যখন আই ভাওয়েলটি ভিসিবি ফরম্যাটে থাকবে সেক্ষেত্রে আই এর উচ্চারণ হবে আই। তো ফ্রেন্ডস, জিরো লেভেল থেকে ইংরেজি উচ্চারণের প্রত্যেকটি ক্লাসেই কিন্তু তোমরা দেখবে, কেননা ইংরেজি উচ্চারণ শেখার ক্ষেত্রে এই ক্লাসগুলি খুবই গুরুত্বপূর্ণ। এই লেভেলের প্রত্যেকটি ক্লাস যদি তোমরা দেখো তাহলে কিন্তু আমি এক কথায় বলে দিতে পারবো ইংরেজি উচ্চারণের 80 থেকে 90% উচ্চারণ তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই। এরপর সাক্ষাৎ হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো AFJA স্টাডি।